Hey guys, good afternoon and welcome back to my YouTube channel. My name is fuadhassan and his name MD Imran Hossein. তো আজকে আমরা আসছি আমাদের গ্রাউন্ডে প্রায় 2 দিন পর, বিকজ 2 দিন কন্টিনিউ বৃষ্টি হচ্ছিল অ্যান্ড অনেক ওয়েদার খারাপের কারণে আমরা এখানে আসতে পারছিলাম না। তো দেখতে পাচ্ছেন আমাদের গ্রাউন্ড একদম ভিজে আছে, ছেলেপেলে খেলাধুলা করছে। তো আমি আর ইমরান ভাই আজকে আসছি, সব শীত আজকে ইমরান ভাইয়ের মধ্যেই আছে। দেখেন শীত না ভর্তি সোয়েটার পরা শুরু করে দিয়েছে। তো অনেকে আমাকে বলছিল যে ভাই স্টান্ট নিয়ে একটু বেশি ভিডিও বানাও। তো স্টান্ট আজকের ভিডিও তো পুরো স্টান্ট নিয়ে আমরা ফুল ভিডিওটা। তো আপনাদের জন্য একটা টিউটোরিয়াল ভিডিও বানাবো, বাট ওয়েদার খারাপের কারণে আমি টিউটোরিয়াল ভিডিও বানাতে পারছি না। তো গাইজ এই উইকের মধ্যেই একটা টিউটোরিয়াল ভিডিও আসবে, তার জন্য আপনাদেরকে আমার চ্যানেলের সাথে থাকতে হবে। তো ইমরান ভাই কী দেখাবা কি আজকে স্টান্ট সামনে? ওকে, যেহেতু ওয়েদার খারাপ তো আমরা নর্মাল কিছু দেখাবো। অ্যান্ড আমি অনেক স্টান্ট শট কম দিই, সেটা অনেকে আমাকে বলছে ভাই তুমি স্টান্ট এত কম করে কেন। ভাই সত্যি কথা বলতে কি, আসলে সামনে চ্যাম্পিয়নশিপ প্লাস ওয়েদার খারাপ, অ্যান্ড আমি চাচ্ছিলাম না যে আসলে কাউকে কিছু দেখাতে, যার কারণে সব কিছু টপ সিক্রেট রাখতে চাচ্ছি। তো ইমরান ভাইও কন্টিনিউ প্র্যাকটিস করছেন, আমিও কন্টিনিউ প্র্যাকটিস করছি। আমার থেকে ইমরান ভাই বেশি প্র্যাকটিস করছেন। দেখুন এই যে ইমরান ভাই আমার সাথে আজকে আছে। তো ইমরান ভাই চলুন কিছু স্টান্ট করা যাক, কি বলো? খেলা হবে। তো আমরা স্টান্টের শ্যুট নিচ্ছিলাম অ্যান্ড প্র্যাকটিস করছিলাম। তো আমাদের গ্রাউন্ডে একটা গাড়ি চলে আসে, যার কারণে আমরা একটু স্টান্ট অফ রাখি। তো গাড়িটা চলে গেলে আবার আমরা স্টান্ট কন্টিনিউ করব। তো ইমরান ভাই কিছু বলবেন? পিকচার আবি বাকি হাত মেরে দোস্ত। তো আরও স্টান্ট দেখাবো, আরও মজা করবো গাইজ, অ্যান্ড আশা করছি আপনাদের স্টান্টগুলো ভালো লাগছে। নেক্সট ভিডিও আসলে টিউটোরিয়াল ভিডিও হবে। আজকে আমি ইচ্ছা ছিল যে টিউটোরিয়াল ভিডিও বানাবো, বাট ওয়েদারের কারণে বানাতে পারিনি। তো নেক্সট যে ভিডিওটা বানাবো মেবি সেটা টিউটোরিয়াল ভিডিও হতে যাচ্ছে। তো আপনাদেরকে আমি কয়েকদিন আগে একটা ভিডিওতে বলেছিলাম যে আপনারা সবাই কমেন্ট করুন যে কিসের টিউটোরিয়াল ভিডিও চান সেটা কমেন্ট করতে, বাট একজন এক কমেন্ট করে, মানে আপনারা সবাই মিলে একটা কমেন্ট করুন যেটা আমি আসলে ভিডিওটা বানাতে পারি। তো অনেকে অনেক কমেন্ট করে, যে বিভিন্ন রকম কমেন্ট করে। তো সবাই এক ধরনের একটা কমেন্ট করুন যাতে আমি আপনাদের জন্য কী ট্রিক্স আপনাদের দরকার সেটা আমি বানাতে পারি। তো আপাতত স্টান্ট এনজয় করুন। অ্যান্ড গাইস ওয়েদারের অবস্থা খুবই বাজে। তো এই ওয়েদারের মধ্যে আমরা প্র্যাকটিস করছি, ভিডিও মেক করছি, আপনাদের জন্য এত কষ্ট করছি। তো অবশ্যই লাইক দিয়ে যাবেন, বিকজ এই কষ্টের দামটা অবশ্যই আপনারা দিবেন। যদি লাইক দেন তাহলে অনেক ভালো লাগবে। অ্যান্ড গাইস কমেন্টও অবশ্যই মাস্ট করবেন। অ্যান্ড ইমরান ভাইও ইদানিং খুব কষ্ট করছেন ভিডিওর জন্য। তো স্টান্ট এনজয় করতে থাকুন।
তো গাইজ আমাদের ভিডিও আজকের মতো এখানে শেষ, অ্যান্ড ওয়েদার খারাপ জায়গা না, বেশি তেমন কিছু করতে পারলাম না, তেমন কিছু দেখাতেও পারলাম না। আশা করছি ভিডিওটা ভালো লেগেছে, অ্যান্ড আজকে তামিম অনেক হেল্প করছে আমাদের ভিডিও মেক করতে, তো থ্যাংক ইউ ব্রো। আমাদের এরকম সবসময় পাশে দেখো, অ্যান্ড ইমরান ভাই তো আসছেনি, অ্যান্ড আমি তো অলওয়েজ আপনাদের সাথেই থাকি। তো স্টান্টগুলো কেমন লেগেছে অবশ্যই জানাবেন, বিকজ অনেক কষ্ট করা লাগছে এই খারাপ ওয়েদারে, এই খারাপ পরিস্থিতিতে আপনাদের জন্য এত সুন্দর করে একটা ভিডিও বানাচ্ছি। তো সুন্দর হয়েছে কিনা জানি না, তো আশা করছি আপনাদের ভিডিওটা ভালো লেগেছে। জাস্ট কমেন্ট করে জানান যে কেমন হয়েছে, আর আশা করছি ভিডিওটা ভালো লেগেছে। সো গাইজ আজকের মতো আমাদের ভিডিও এখানে শেষ। তো ইমরান ভাই বলার কিছু আছে? আর কিছু নাই, সব তো শেষ করেছি। তো এই অবস্থা কেন? আপনি একটু আগে দেখলাম সুইটার পরা করতেছেন, এখন আবার এই গরম লাগছে, শরীরেতে হট ঢুকছে, হট। তো থ্যাংকস ফর ওয়াচিং দিস ভিডিও গাইজ, আই উইল সি ইউ নেক্সট ভিডিও। সো টেক কেয়ার, আল্লাহ হাফেজ, বাই বাই। বাই বাই বলো না ক্লিয়ার, বাই বাই। কি অবস্থা, কি বাই।